নীরবতা কিন্তু কখনো কখনো হতে পারে সবচাইতে বড় প্রতিবাদ। চুপ থাকার মধ্যেও অনেক বেশি প্রতিবাদ লুকিয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন আর ভালো থাকেন, এটাই সবসময় চাই। আমি রেজওয়ানা হক তানিয়া চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজশাহী থেকে যশোরে যাওয়ার সময় আমার আসলে কেমন লাগে, বা রাস্তার মধ্যে যাওয়ার সময় আমি কি কি দেখতে দেখতে যাই। আসলে চাকরির সুবাদে আমি এখন বর্তমানে যশোরে রয়েছি এবং শুক্র শনি আমি জার্নির উপরে থাকি। দ্যাট মিন্স শুক্রবার সকালে ট্রেনে আমি যশোর থেকে রাজশাহী যাই এবং শনিবারে রাজশাহী থেকে আবার যশোরে ফেরত আসি। তো মাসে অন্তত 2বার না হলেও আমার যাওয়া আসাটা পড়ে। আর এই জন্যই চিরচেনা এই রাস্তাটা আমার কাছে খুবই কমন মনে হয়। আজকে যখন আমি ব্যাক করছিলাম তখন আব্দুলপুর জাংশনে বেশ খানিকটা সময় দাঁড়িয়েছিলাম। এরপরে আসলে প্রত্যেকবারই যাওয়ার সময় আমি মনে করি রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটি আমি ভিডিও করব, কিন্তু আসলে করা হয় না। তো আজকে সেই সুযোগটা আমি হাতছাড়া করতে চাইনি, তাই ট্রেনের ভেতর থেকেই দাঁড়িয়ে আপনাদের জন্য এই জায়গাটা একটু ভিডিও করলাম। জানি না আপনাদের কেমন লাগবে, তারপরও করেছি এই জন্য যে আমি মনে করি ভালো লাগবে আপনাদের, কারণ এটুকুনো দেখার সৌভাগ্য হয়তো অনেকের কাছে হয়ে ওঠে না। কারণ কর্মব্যস্তময় জীবনে আমরা সবাই খুব ব্যস্ত থাকি, নিজেদের গণ্ডির বাইরে যে আমরা বেরিয়ে অন্য কোথাও যাব সেটাও আসলে যাওয়া হয়ে ওঠে না। এই যেমন দেখেন, আমি কিন্তু এই রাজশাহী আর যশোরের মধ্যেই সীমাবদ্ধ, এর বাইরে যে আমি সময় করে কোথাও যাব সেই সময়টা এখনো পর্যন্ত করে উঠতে পারিনি। তো এর জন্যই মনে হয় যে আমি যেমন পারি না হয়তো আপনারাও পারবেন না, দূর থেকেই হোক তাও তো একটু দেখেন। এই জন্যই আসলে শেয়ার করা। গত 1 বছরে আমি যে পরিমাণ ট্রেন ভ্রমণ করেছি তা হয়তো আমার লাইফে আমি করিনি, কারণ প্রত্যেক শুক্রবারে গিয়ে শনিবারে ব্যাক করা এটা আমি জানি না আমার পক্ষে সম্ভব হচ্ছে যেমনটা আপনাদের কতজনের পক্ষে সম্ভব হবে, বা সেই সৌভাগ্যটাই বা কয়জনের হয়, তাই না? সব কিছুর মধ্যে আসলে পজিটিভ কিছু খুঁজে নিতে হয়, আর পজিটিভ কোনো কিছু খুঁজে যখন নিব আমি আমার জীবনের মধ্যে, তখন কিন্তু জীবনটাকে খুব সুন্দরভাবে সাজাতে পারবো। আর যদি নেগেটিভ মনোভাব নিয়ে ফেলি তো আসলে লাইফটা খুব জটিল হয়ে যাবে। তো দেখেন, দূর থেকেও বেশ ভালো মতোই কিন্তু রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটি দেখা যাচ্ছে। আর যেহেতু এটা রেস্ট্রিক্টেড একটা এরিয়া, সো আমি কাছে গিয়েও হয়তো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না, বা কেউই পারবে না, কারণ এটা খুবই রেস্ট্রিক্টেড এরিয়া আমরা জানি। আমি কিন্তু এই মুহূর্তে আছি পাকশি ব্রিজের উপর, এবং এই ব্রিজটি হার্ডিঞ্জ ব্রিজ হিসেবেই পরিচিত। আমরা কম বেশি সবাই এই ব্রিজটির সাথে পরিচিত, নামে হয়তো সবাই জানি, কিন্তু অনেকের সৌভাগ্য হয়তো হয়নি এই ব্রিজের ওপর দিয়ে যাওয়ার। আমার সৌভাগ্য যে আমি প্রত্যেক মাসে অন্তত 2-3বার এই ব্রিজের ওপর দিয়ে যাওয়া আসা করি। আর এই যে দাঁড়িয়ে আছি, আমার জন্য কিন্তু এই রাস্তাটা খুব বেশি পরিচিত ছিল না, বাট এই গত 1 বছরে অনেক বেশি পরিচিত হয়ে গেছি এই রাস্তার সাথে। তবে যখন ব্যাক করি আমি রাজশাহী থেকে, সত্যি বলছি ভীষণ খারাপ লাগে, কারণ এই নিঃসঙ্গতাটা শুধুই আমি অনেক বেশি পরিবর্তন আমার নিজের মাঝে লক্ষ্য করি। গত 1 বছরে আমার মধ্যে যে ম্যাচিউরিটি বা যে পরিবর্তনটা এসেছে তা বিগত বছরগুলোতে হয়নি বা আসেনি। এই জন্য আমি লাকি মনে করি, প্রত্যেকটা কিছুর মধ্যেই ভালো আছে এবং আল্লাহ পাক তাই করেন যা আমাদের জন্য মঙ্গলকর। আর সবথেকে বড় কথা কি, রিজির মালিক তো আল্লাহ। রিজিক আমাকে যেখানে নিয়ে যাবে আমাকে তো সেখানে যেতেই হবে, তাই না? আজকে হোক কালকে হোক, আমি যেমন জানি না যে আজকে একটু পরে আমি কি খাবো বা কোন খাবারটা আমার রিজিকে আছে। হয়তো বা আমি রান্না করেছি, কিন্তু সেই খাবারটা যে আমি খেতে পারবো এটা কিন্তু জানি না। এমনও তো হতে পারে যে সেই খাবারটা আমি না খেয়ে অন্য কাউকে দিয়ে দিচ্ছি। আবার অনেক সময় এমন হয়েছে যে আমার হয়তো কোথাও যাওয়ার কথা না, বা কোনো খাবার খাওয়ার কথা না, কিন্তু সেই খাবারটা আমি খেয়ে ফেলছি। তার মানে কি, আমার রিজিকে ওই খাবারটুকুন ছিল। তো সব কিছুর ঊর্ধ্বে আমি এটাই মনে করি যে আল্লাহ পাক আমাদের কপালে যখন যে জিনিসটা রেখেছে তার ব্যতিক্রম হবে না, সম্ভব না। আমরা শুধু আমাদের জায়গায় থেকে চেষ্টা করে যাই, বাকি দেবার মালিক তো আল্লাহ।
তো এই গত 1 বছরে আমার মধ্যে আসলে হিউজ পরিবর্তন এসছে এবং সেটা অবশ্যই পজিটিভ পরিবর্তন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি আমি কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ যে আমার মধ্যে এই পরিবর্তনটা আসছে এবং আমি অনেক বেশি ধৈর্যশীল হতে পেরেছি আগের তুলনায়। কারণ আমার মধ্যে ধৈর্য সহ্য একটু কমই ছিল, মনে হতো যে না এটা বোধহয় আমি পারবো না বা এটা আমার দ্বারা সম্ভব না। কিন্তু এখন আমার কাছে সেই জিনিসগুলো আর মনে হয় না, মনে হয় আমি ইনশাল্লাহ সবই পারবো। আমার দ্বারা হয়তো এই কাজটাও শেষ হবে বা যত কঠিন কাজে আসুক না আমার সামনে, মনে হয় সময় লাগবে হয়তো, কিন্তু আমি পারবো ইনশাল্লাহ। তো এই যে মনোবলটা দৃঢ় হওয়া বা নিজের সাথে যুদ্ধ করতে শেখাটা আমার সম্ভব হয়েছে গত 1 বছরের জার্নিতে। তো এই জন্যই মনে করি যে যা কিছু ঘটে আমাদের সাথে তা অবশ্যই আমাদের ভালোর জন্যই ঘটে। দেখেন কথায় কথায় আমার রাস্তাটা শেষ, মানে ব্রিজের রাস্তাটা শেষ। আমি একদম হার্ডিঞ্জ ব্রিজের শেষ প্রান্তে চলে এসেছি। আমি কিন্তু দরজার কাছে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, যেহেতু ট্রেনটা আমার খুবই চেনা, চিরচেনা ট্রেনে আমি ভিডিও করছি। এই জন্য আমার আশেপাশে কিন্তু কেউ নাই। নূরনবী ভাই আছে, উনি ট্রেনে অ্যাটেন্ডেন্ট। নূরনবী ভাইয়ের সাথে খুব ভালো একটা রিলেশন আমাদের, কারণ ভাইয়া খুব সাপোর্টিভ এবং আমি যখন যাই আসি উনি অনেক টেক কেয়ার করে। তো ভাইয়া থাকলে একটু শান্তিও লাগে যে না অন্তত ভাইয়া আছে। তো এই যে সবুজের মাঝে ভিডিও করার মধ্যেও ভালো লাগা কাজ করে আমার। আমি প্রকৃতি ভীষণ পছন্দ করি, আকাশ দেখতে আমি ভীষণ পছন্দ করি, আর যার জন্যই সুযোগ পেলে আমি এই জায়গাটায় এসে দাঁড়াই। দরজাটা আমি বন্ধ করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু আমি ছাড়া কেউ ছিল না, আর এটা ট্রেনের ব্রিজটাও পার হয়ে গেছি। এই যে নূরনবী ভাই হাসতেছে, উনি জুগাচ্ছিল আমাকে যে আমি ভিডিও করছি, কোনো রকম কোনো সমস্যা যেন না হয়। আর ভাইয়াও বললো আমাকে যে ওই পাশটা করেন, ওইখানে ইঞ্জিন, ওই যে, কারণ আমি একদম লাস্ট বগিতে এবং লাস্ট বগির সাথে এই যে ইঞ্জিনটা, এটা ঢাকার ট্রেনে লাগানো হবে। ঈশ্বরদীতে এসে এই ইঞ্জিনটা আমাদের ট্রেনের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে যাওয়া হচ্ছে রাতের ঢাকা ট্রেনের জন্য। তো এটা আমার জানা ছিল না, আজকেই জানলাম নূরনবী ভাইয়ের কাছে। তো ভাইয়া কিন্তু বেশ সুন্দর একটা কন্টেন্ট আমাকে দিয়ে দিল যে ম্যাডাম ওইখানে দাঁড়ান, ওই ইঞ্জিনটাও ভিডিও করেন, যেটা করলাম, দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিনটা আমরা নিয়ে যাচ্ছি। আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। তো যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এই কথাটা তো না বললেই নয়, তাই আবারও মনে করিয়ে দিলাম। আর যারা সব সময় আমার সাথে থেকে আমাকে উৎসাহ দিয়ে যান, তাদের সবাইকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। দেখা হবে আবারও সবার সাথে। সেই পর্যন্ত যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।